নমস্কার বন্ধুরা, এই মডেলের ভিডিওটা কিছুদিনের মধ্যেই আসবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আমাদের ভিডিওটা হলো বি টাইপ কেবল নিয়ে, যেটা টাইপ বি বলে, ওই কেবল নিয়ে এই ভিডিওটা। তো সবাইকে বলছি যে দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন এই কেবলটা কীরকম কিনা। দেখেন কেবিলটার মডেল নাম্বার হলো ME, ফোকাসটা আসছে না, ME-023। এরই আরও 2-3টে মডেল আছে বি টাইপের, ME-02, 222, 21, 20। এগুলো সাধারণত এটা দুটো কালার আছে, সেরকম দুরকম মডেল আছে। এটা যেটা ভিডিও আমি করছি এই মুহূর্তে সেটা হলো ব্ল্যাক কালারে। এছাড়াও এই মডেলের কেবলটা আর কি, এই মডেল বলতে মডেল নাম্বারটা আলাদা থাকে সাধারণত। ME-020 বা 22, 21, ME-02, 021, 022, 023 এবং 020। এই চারটে মডেল হয় সাধারণত ফক্সিনের বি টাইপ কেবল বা মাইক্রো ইউএসবি কেবলের। তো আমি যেটা ভিডিও করছি এটা ব্ল্যাক কালার, এর হোয়াইটও হয়, দুটোই হয় সাধারণত। আমি দুটোই দেখেছি, হোয়াইট এবং ব্ল্যাক। ঠিক আছে, এটা মাইক্রো ইউএসবি কেবল। মডেল নাম্বার তো আপনাকে জানালাম আগে, ME-023 এই মডেল নাম্বারটা। আপ টু 3 এম্পিয়ার কারেন্ট, চার্জার এবং সায়েন্স দুটোই কেবল। চার্জার প্লাস সায়েন্স এখানে লেখা আছে খাপে, আমি বলছি না, যেটা লেখা আছে কোম্পানি থেকে সেটাই বলছি। 1 মিটারের কেবল এটা, মেড ইন ইন্ডিয়া। মাইক্রো ইউএসবি পোর্ট দেখলেন, মাইক্রো ইউএসবি পোর্ট। এর এমআরপি আছে 275 টাকা। ঠিক আছে, এটা ফক্সিনের যে 275 টাকা। আমাদেরকে খাপ থেকে খুলে দেখাই। ফোকাসটা বারবার নষ্ট হয়ে যাচ্ছে। খাপের মধ্যে এটাই আছে, আর কোনো কেবল কিছু নেই। আপনাকে কেবলটা দেখিয়ে দিই, সাধারণত খুলে দেখাবো না, এরকমভাবেই দেখাবো আপনাকে। মোটামুটি রেজাল্ট ভালোই আছে। কেবিলের গায়ে এরকম ভাবে ফক্সিন লেখাটা লেখা থাকবে, দেখাই দিই। ফোকাস করলে বোঝা যাবে, তার আগে বোঝা যাবে না। এটা সায়েন্স, এটা ব্ল্যাক কালারে সাধারণত বি টাইপ কেবল। আপনারা ব্যবহার করে দেখতে পারেন এই কেবলটা, যদি কেউরই প্রয়োজন হয়। তো প্রয়োজনের জন্য বা এটা কেনার জন্য আপনাকে দোকানে যেগুলো শপগুলো আছে, রিটেল শপগুলো, সেগুলোতে খোঁজ করতে হবে। তাছাড়াও আমাদের মাধ্যমে আপনারা নিতে পারেন যদি লোকাল হন তাহলে, কিন্তু ঠিক আছে, বাইরে হলে আপনাকে অন্য দোকান থেকে বা অন্য রিটেল শপ থেকে নিতে হবে। লোকালে যদি হন আপনি হোলসেলে বা রিটেলে যেভাবেই নিতে পারেন। হোলসেলের রেট আলাদা, রিটেলের রেট আলাদা। ঠিক আছে, ভিডিওটা নিচে মানে ভিডিওটার ডিসক্রিপশনে যে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করেও আপনারা এটার অর্ডার করতে পারেন। অর্ডার বলতে কি, যদি লোকালে হয় তাহলে দিতে পারবো, অর্ডার কোনো মাধ্যমে পাঠাতে পারবো না। আর একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এমআরপি আছে 275 টাকা। টাইপ বি মাইক্রো ইউএসবি কেবল, এটা টাইপ বির কেবল, চার্জার অ্যান্ড সায়েন্স কেবল। তো আগে যেটা বললাম আর কি, যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে একটা লাইক করেন এবং
কাউরির যদি দরকারি লাগে তাহলে শেয়ার করেন, এবং আর যদি ভিডিও দেখতে চান এরকম তাহলে সাবস্ক্রাইব করে রেখে দেন। আমি মাঝে মধ্যে এরকম ভিডিও দিতেই থাকবো, অনলি ফর ফক্সিনে এই মুহূর্তে। পরে পরে অন্য কোম্পানি বা অন্য পরে যদি দিই সেটা আলাদা কথা। এখন আমি ফক্সিনেরই প্রোডাক্টের ভিডিও দেব। তাছাড়া যদি আমি আমার পার্সোনাল ভিডিও অনেক সময় দিই এই চ্যানেলে, তো যদি ভালো লাগে থাকে ভিডিওটা তাহলে একটা লাইক করেন এবং শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন পরের ভিডিও জানার জন্য। আর আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে বা কিছু থাকে তাহলে কোনো এই ফক্সিন প্রোডাক্টের ব্যাপারে কোনো মডেলের ব্যাপারে যদি জানার থাকে তো আমাকে কমেন্ট করে বলতে পারেন। আমি চেষ্টা করব সেই মডেলটা আপনাদের সামনে ভিডিও করে তুলে ধরার। ধন্যবাদ।